তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অর্ণিকা ব্লগের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমার একটা রিকোয়েস্ট এসেছিলো, তো সেটা হচ্ছে ওই মানে যেটা বলা হয় ওই নাকে মানে হ্যাঁচি করা যেটা, তো সেটা যাই হোক, আর নাক দিয়ে জল পড়া যেটা, সেইটা মানে একটা রিকোয়েস্ট এসেছিলো। তো আমি চেষ্টা করেছি করার জন্য, কারণ আমি এরকম ধরনের ভিডিও কোনো দিনই করিনি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ভিডিও। তো প্রথমেই বুঝতে পারছো আমি কোনো দিন যেহেতু করিনি, তো আর আমার মানে একদমই হ্যাঁচিটা আসছিলই না, আর চোখ দিয়ে জল পড়ছিল কিন্তু হ্যাঁচিটা একদমই আসছিল না। তো অনেক কষ্ট করে একটা হয়েছিল। তো সেটা হচ্ছিল আমি যখন ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম তারপরে হয়েছিল। তো অনেকক্ষণ ধরে আসছিল না বলে সেই জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ফালতু তো মানে সময় নষ্ট করে লাভ নেই। তো সেই জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। তো লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। লাস্টে একটু মানে একবারই হয়েছিল, তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। তো আর যে রিকোয়েস্টটা করেছিল, তো সে অবশ্যই দেখো। তো এর নেক্সট টাইম আর একটু ভালো করার চেষ্টা করব যাতে হয়। তো একদমই হচ্ছিল না, তো যাতে হয় সেই চেষ্টাটাই করব। তো আজকের ভিডিওটা একটু ছোট করলাম, তো অবশ্যই ভিডিওটা দেখো।